কম দামে পাওয়ার ব্যাঙ্ক খুঁজছেন কিন্তু কী নেবেন ঠিক করতে পারছেন না? আজ আপনার জন্য নিয়ে এসেছি বোটের দুটি পাওয়ার ব্যাঙ্ক 10,000 এবং 20,000 এমএইচ। দুটো পাওয়ার ব্যাঙ্কের মধ্যেই দেখুন পাওয়ার ব্যাঙ্কটা কত স্লিমের মধ্যে আছে, কত সুন্দর লুকস আছে, প্লাস 20,000 এমএইচের পাওয়ার ব্যাঙ্ক পেয়ে যাবেন। এই দুটো পাওয়ার ব্যাঙ্কের মধ্যেই আপনাকে বলে রাখি, এই দুটো পাওয়ার ব্যাঙ্কের মধ্যেই 1 ইয়ার ওয়ারেন্টি থাকছে। তাছাড়া পাওয়ার ব্যাঙ্কটা যদি কোনো প্রবলেম হয় আপনাদের 10,000 বা 20,000 এমএইচে, এটা আপনাকে নিয়ে কোথাও যেতে হবে না, সার্ভিস সেন্টার যেতে হবে না, আমাদের কাছে আসতে হবে না। আমরা পিক অ্যান্ড ড্রপ সার্ভিসও, বাড়িতে বসেই সার্ভিস। তাহলে নতুন পাওয়ার ব্যাঙ্ক কিনতে হলে আজই আসুন মোবাইল ব্র্যান্ড শ্যাম।